আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে খামার ভিডিও নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আমরা আজকে চলে আসছি গাজীপুর জেলার গাজীপুর সিটি কর্পোরেশনের হুতাপাড়াতে। আজকে আমরা সেখানেরই মা গড ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন একজন নারী উদ্যোক্তা, যিনি আজ থেকে 2 বছর পূর্বে মাত্র 20টি ছাগল দিয়ে এই খামারে যাত্রা শুরু করেছেন। পরবর্তীতে সেখান থেকে উনি অনেকগুলো বাচ্চা পান এবং ছাগল বড় করেন এবং সেখান থেকে বিক্রিও করেন। তো বর্তমানে ওনার ফার্মে প্রায় 36টির মতো উন্নত এবং ক্রজাতের ছাগল রয়েছে। তো এখান থেকে উনি আসলে কিছু ছাগল বিক্রি করে দিতে চাচ্ছেন। 10-12টি ছাগল উনি বিক্রি করবেন। তো আজকে আমরা আপনাদেরকে সেই ছাগলগুলো দেখাবো যে উনি কোন ছাগলগুলো বিক্রি করেন, এগুলো কোন জাতের, এগুলোর বয়স কেমন এবং উনি কেমন দাম চাচ্ছেন সেই ছাগলগুলো বিক্রি করার জন্য, বা আপনারা এখান থেকে কেমন দামে ছাগলগুলো সংগ্রহ করবেন। তো চলুন আমরা কথা বলি নারী উদ্যোক্তার সাথে এবং আপনাদেরকে ছাগলের দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপা, প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন। আমার নাম লাইজু আক্তার, এই এলাকার নাম হুতাপাড়া। এই এলাকার নাম হচ্ছে গাজীপুর হুতাপাড়া। গাজীপুর হুতাপাড়া। আচ্ছা আচ্ছা। তো আপা, দেখতে পাচ্ছি আপনি ছাগল লালন পালনের সাথে জড়িত রয়েছেন। কতদিন ধরে এই ছাগল লালন পালন করতেছেন? 2 বছর যাবত। 2 বছর? জি। কয়টা ছাগল দিয়ে খামার যাত্রা শুরু করছিলেন? 20টার থেকে শুরু করছি, তারপরে 2 বছরে আমার 62টা ছাগল হয়েছিল। আচ্ছা। পরে আমি এখন মনে হয় 36টা আছে, আর বাকি ডিসেল দিয়ে দিছি। বাকিগুলো? হ্যাঁ, বাকি। আচ্ছা আচ্ছা। এই যে 20টা ছাগল দিয়ে শুরু করছিলেন, কি জাতের ছাগল ছিল সেগুলো? আপনার বিটল, শিরোহী, তারপরে এক নম্বর এই যে তোতাপুরি 100%, এই যে একটা, এটা কিন্তু তোতাপুরি। তারপর হচ্ছে শিরোহী, গুজরাটি, আর বিটল, আর এমনি আরাম আর কি। আচ্ছা, মানে ক্রস জাত এবং উন্নত জাত 2 ধরনের ছাগল আপনি লালন পালন করেছেন? জি জি জি। আচ্ছা, তাহলে 20টা থেকে 62টা হয়েছিল? জি জি, 62টা হয়েছিল। আচ্ছা আচ্ছা। এই ছাগলগুলো কি আপনি নিজে দেখাশোনা করতেছেন না লোকজনের মাধ্যমে করাচ্ছেন? না, লোকজন দিয়ে দেখাশোনা করতেছি। লোকজনের মাধ্যমে? লোকজন। কয়জন লোক রেখেছেন? আগে 2 জন লোক ছিল, পরে যখন ছাগল কিছু কমান হয়েছে, পরে এখন একজন আছে। একজন? জি। আচ্ছা, তাহলে অলরেডি ছাগল অনেক কমিয়ে দিয়েছেন, তারপরও তো আপনি আরো কিছু ছাগল বিক্রি করতে চাচ্ছেন। এর কারণটা আসলে কি? এর কারণ হচ্ছে আমি চাচ্ছি এই আবার আমার যে কয়েকটা থাকবে ওর থেকে আবার বাড়বে। আচ্ছা আচ্ছা। কারণ বেশি ছাগল জায়গা স্বল্পতা, আর বেশি ছাগল হইলে একটু যত্ন কম হয়, আর হচ্ছে ওই কম থেকে আবার দেখা যাবে আবার ভরে যাবে আমার ফার্ম। আচ্ছা আচ্ছা। প্রত্যেকটা এই ছাগলটা কিন্তু 3টা বাচ্চা দেয়। এই ছাগলটা, এই যে ছাগলটা? হ্যাঁ। আচ্ছা আচ্ছা। কয়েকটা আছে, এটা 3টা বাচ্চা দেয়। আচ্ছা। এটা 2টা বাচ্চা দেয়, এরকম প্রেগনেন্ট আছে অধিকাংশ। আচ্ছা। ওরা এখন এই সিজনে যদি বাচ্চা দেওয়া শুরু করে, আবার অলরেডি 20টা বাচ্চা আমি পাই যাবো। 20টা ছাগল বিক্রি করলে আবার 20টা আমার হয়ে যাবে আর কি। আচ্ছা, তাহলে আপাতত আপনি এখন কতগুলো ছাগল বিক্রি করতে চাচ্ছেন? এখন আমি 8-10টা ছাগল ছিল। 8-10টা? এখানে যে 36টা আছে এর মধ্যে 8-10টা ছাগল বিক্রি করবেন? জি জি জি। আর বাদ বাকিগুলো থাকবে? থাকবে। আচ্ছা। তো আপনার কাছ থেকে জানতে চাই, যে আপনি এই ছাগলগুলো লালন পালন করতেছেন, কিভাবে করতেছেন? এগুলি আমি খাদ্য টাদ্য সব কিছু এনে দেয়, আর ওরা আর কি দেখাশোনা করে, সব কিছু দায়িত্ব। ওই যে একটা ছেলে আছে, ওর নাম হচ্ছে জামান, ও আছে, ও দেখাশোনা করে। আগে ছিল 2 জন। আচ্ছা আচ্ছা। ওরা একটু ওদের দ্বারা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে দেখে ওদের ছেড়ে দিছি, কিন্তু ছাগল লালন পালনে কোনো লস নাই, লাভ। আচ্ছা। অনেক লাভ। মানুষ বুঝতে পারে না, মানুষের যে আল্লাহ রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু রাসূল দিকে দিয়েও ছাগল পালন করাইয়া ধৈর্য পরীক্ষা করছে। আচ্ছা। ছাগল পালন করা মানে একটু ধৈর্যের কাজ। একটু ধৈর্য ধারণ করতে পারলে প্রচুর লাভ ছাগলে। প্রচুর লাভ? প্রচুর লাভ। আচ্ছা, এই যে অনেকে তো ছাগল পালন করে অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ছাগল মারা যায়, তো আপনার এরকম কোনো সমস্যা হয় না যে ছাগল মারা গেছে? আমার ভেটেরিনারি একজন ডক্টর আছে, ও সবসময় আসে। ওই এলাকার ছেলে। আর গাজীপুর সরকারি ইয়ার থেকে কি বলে ওদের, বিএসসি, হ্যাঁ, প্রাণী সম্পদ অফিস থেকেও গত 12 তারিখে এসে পিপিআই দিয়ে গেছে সরকারিভাবে। সরকারিভাবে? হ্যাঁ, যখন শুনছে ওরা এই আমাদের এই অত্র এলাকা আশেপাশে কোনো ফার্ম নাই, শুধু এই আমার একটাই। তাহলে মূলত আপনার এলাকার একজন যে ডাক্তার আছে, স্থানীয় ডাক্তার এবং আপনার যে কর্মচারী, ওদের মাধ্যমে আপনি শুধু দেখাশোনা করেন মাঝে মধ্যে? হ্যাঁ, মাঝে মধ্যে আমি আসছি। আমার আসলে ওই পছন্দ থেকে, ভালো লাগা থেকে কি ভালো লাগে, এই জন্য আর কি। এইভাবে করতে করতে এখন বেশি হয়ে গেছে। ভবিষ্যতে আরো উন্নত জাতের ছাগল আমি আরো পালতে পারি। আরো উন্নত জাতে? আচ্ছা, ঠিক আছে। আবার দোয়া করি আপনি যাতে ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর ছাগল লালন পালন করেন, সেগুলো সফলতার সাথে করেন, সেই দোয়াই করি। আচ্ছা, তো আবার যেহেতু ছাগল কিছু বিক্রি করবেন, অনেকেই আপনাদের মতো খামারিদের কাছ থেকে ছাগল সংগ্রহ করতে চায়, তো চলেন আমরা সেই ছাগলগুলো একটু দেখি। আর আমি ছাগল এভাবে কন্টেন্ট করে বিক্রি করার কারণ হচ্ছে, এলাকায় বিক্রি করে দিতে পারি আমি, কিন্তু এলাকায় ওরা নিয়ে জবাই করে খেয়ে ফেলবে বা কিছু করবে। আর এই যে আপনার যে বিটারগুলা, এগুলো দিয়ে যদি কেউ বিট দেয়, বাচ্চা প্রচুর মানে হাই কোয়ালিটির বাচ্চা আসে। এগুলো 2 মাস 2.5 মাসের বাচ্চা।
2 মাস 3 মাস 2.5 মাসের বাচ্চা এগুলি। আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চাগুলি। তাহলে এই ছাগলটা একটু সমস্যা হয়েছে তো ওরে ট্রিটমেন্ট চলতেছে। আর এগুলি প্রত্যেকটা 3টে করে বাচ্চা দেয়। আচ্ছা, এটা কি সমস্যা হয়েছে? এটা হচ্ছে স্কিনে মানে অ্যালার্জি হয়েছে। স্কিনে অ্যালার্জি হয়েছে, এটা ট্রিটমেন্ট চলতেছে? হ্যাঁ চলতেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখানে এই যে 3টা ছাগল, 3টায় 3টে করে বাচ্চা দেয়। এই যে 3টা? হ্যাঁ। আচ্ছা, এগুলো কি বিক্রি হবে না এগুলো থাকবে? এগুলি ওই যে একটা বিক্রি করব, ওইটা আমি ওই যে ওইটা এই যে এটা? হ্যাঁ, ওটা 3টে বাচ্চা বর্তমানে। এটা? হ্যাঁ হ্যাঁ, 3টা বাচ্চা দেয়, এটা বিক্রি করবেন? হ্যাঁ। 6 দাঁত হয়েছে, এখন বয়স কেমন আমি বলতে পারি না, আমিও আচ্ছা, কিনে 6 দাঁত বয়স, 6 দাঁত। দাঁত বললেই হবে। ওকে, এখন কি গাব আছে এটা? হ্যাঁ, বর্তমানে গাব মানে 8-10 দিনের ভিতরে বাচ্চা দেবে। 8-10 দিন, তারপর এটা বিক্রি করে দিবেন? হ্যাঁ, বিক্রি করে দেব। আচ্ছা, বাচ্চা পেলে বিক্রি করলে তার একটু ভালো হতো। 3টা বাচ্চা দেয়, 2টা 3টা? এর ভিতরে হোক, এমন আছে দেখা যায় বাচ্চা হওয়ার পরও নিতে পারে, আগেও নিতে পারে। আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত বিক্রির জন্য? এটা 30,000 টাকা দাম দিচ্ছি। 30,000 টাকা দাম চাচ্ছেন, 8-10 দিনের মধ্যে বাচ্চা দিবেন? জি। ওকে, চলেন আমরা আরো কিছু ছাগল দেখি আপনার। এই যে আছে, এটাও 3টে বাচ্চা। এটাও 3টা বাচ্চা দেয়? হ্যাঁ। ওকে, এটার বয়স কেমন? এটা মনে হয় 4 দাঁত। মনে হয় 4 দাঁত। ওকে, গাব আছে? হ্যাঁ, এটা 3 মাসের গাব। 3 মাসের গাব, তাহলে শিওর গাব এটাও? শিওর গাব। এটা কি ছাগল দিয়ে প্রজনন করানো হয়েছে? এটা আছে এই যে এটা বিটলের, এই যে মাঝখানে যেটা? হ্যাঁ, এটা Okay, তো এই ছাগল আপনি দাম চাচ্ছেন কত বিক্রির জন্য? এটা 20,000 টাকা ছেড়ে দেব। এটা 20,000 টাকা হলে ছেড়ে দিবেন? আচ্ছা, এদিকে আমরা যে বড় বড় পাঠাগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি বিক্রি হবে? হ্যাঁ, এই 3টাই। এই 3টা পাঠাই বিক্রি হবে? জি। আচ্ছা, আমরা এখন যে পাঠাটা দেখতেছি এটা কি জাতের? এটা মানে 100% শিরোহী। 100% শিরোহী? হ্যাঁ। আচ্ছা, বয়স? এটার বয়স 17 মাস। বয়স হচ্ছে 17 মাস? একদম মানে একুরেট ডায়েরি করা আছে। তাহলে একদম নেওয়ার পরেই তারা এটা দিয়ে প্রজনন করাতে পারবে? হ্যাঁ। আচ্ছা, এই ছাগলটার দাম চাওয়া কত? এটা আমি 45,000 টাকা চাই। 45,000 চাওয়া দাম? হ্যাঁ, চাওয়াই দাম মানে বাতি দাম বইলা বেশি গেঞ্জাম করা। আচ্ছা, মানে চাওয়া দাম যেটা, বিক্রি দাম কি এটাই? এটাই সামান্য কিছু হয়তো। হ্যাঁ, সামান্য আর কি। তো এই পাশে আমরা আপনার ফার্মে সবচেয়ে বড় পাঠা দেখতে পাচ্ছি, এটা 50,000 টাকা। এটা 50,000? হ্যাঁ। আচ্ছা, এটা কি জাতের, কি জাতের পাঠা? এটা হচ্ছে বিটল। বিটল পাঠা? এই পাঠাটা একটু অ্যাগ্রেসিভ? জি। আচ্ছা আচ্ছা, এটার দাম চাও 50,000? হ্যাঁ। আচ্ছা, এর পাশে যে আরেকটা বড় পাঠা আছে ওটা? ওটা হচ্ছে আপনার ইন্ডিয়ান। আচ্ছা, ইন্ডিয়া থেকে আনা। এটা হচ্ছে আপনার 55,000 টাকা। আচ্ছা, 55,000? এটা 100% তোতাপুরি। এটা 100% তোতাপুরি? একদম 100%। আচ্ছা, বয়স কেমন এটার? এটার এরকম মাত্র 2 দাঁত ভাঙছে। 2 দাঁত ভাঙছে? এটা ডবল হবে স্যার। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন? এটা 55,000 টাকা। 55,000? তারপর এখন যে ছাগলটা দেখতেছি এটা কি? ওটা বিটল ছাগল। বিটল, এটা মানে পাঠি না? হ্যাঁ, পাঠি। 2 মাসের প্রেগনেন্ট। 2 মাসের প্রেগনেন্ট। এই ছাগলটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য? ওটা 25,000। 25,000? আচ্ছা, এর পাশে যে ছাগলটা? এটা 100% তোতাপুরি। এই যে 100% তোতাপুরি? হ্যাঁ। আচ্ছা, এটার বয়স কেমন? এটা বাচ্চা দিছে আর কি। বাচ্চা দিছে? হ্যাঁ, বাচ্চা দিছে। আচ্ছা আচ্ছা, এই জন্য ওলানটা এখন বড় বড় দেখা যাচ্ছে। আর একটু অসুস্থ অসুস্থ লাগতেছে। আচ্ছা আচ্ছা, এটা কয়টা বাচ্চা দিছে? এটা একটা বাচ্চা দিছে। একটা বাচ্চা? কি বাচ্চা এর সাথে? এটা ছেলে বাচ্চা দিছে মানে ছেলে বাচ্চা? বাচ্চার বয়স কত দিন? 7-8 দিন না? 7-8 দিন। ওকে, তাহলে বাচ্চা সেই মা ছাগলটা কত টাকা দাম চাচ্ছেন? ওটা আপনার 50,000 টাকা চাচ্ছি। 50,000 টাকা দাম চাচ্ছেন বাচ্চা সহ? হ্যাঁ। তবে এখন যে ছাগলটা দেখতেছি এটা কি জাতের? এটা শিরোহী জাতের। এটা হচ্ছে শিরোহী? জি। আচ্ছা, এটার সাথে কি বাচ্চা আছে? এই যে একটা বাচ্চা, আরেকটা মারা গেছে। এই 2টা বাচ্চা ছিল, একটা মারা গেছে? আচ্ছা, বাচ্চার বয়স তো একদম কম? একদম 6-7 দিন। 6-7 দিন? জি। ঠিক আছে। বাচ্চা সহ এই ছাগলটার দাম চাচ্ছেন কত? 25,000 টাকা। 25,000 বাচ্চা সহ? তবে এদিকে কিছু বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। এরাও যদি কেউ পছন্দ করে নেওয়ার জন্য কয়েকটা মানে কিছু যে এটা নিয়ে কত কি কিরকম আচ্ছা, দাম। যে ছোট ছোট বাচ্চা? আচ্ছা, এগুলোর একটু দামের ধারণা দেন তো, এগুলো কেমন দাম? এগুলো 10 নিম্নে 10 থেকে বা নিম্নে 8 থেকে 10-12 এর মধ্যে। 8-10-12 মধ্যে রয়েছে এগুলোর প্রাইস? তাহলে কেউ চাইলে ছোট বাচ্চাগুলো নিতে পারবে। তো আবার যেহেতু আসলে আপনি কিছু ছাগল কমাতে যাচ্ছেন ফার্ম থেকে, অনেকেই ছাগল সংগ্রহ করতে চাইবে, তো কেউ যদি ছাগল সংগ্রহ করতে চায় আপনাদের কাছে কিভাবে সংগ্রহ করতে পারবে? মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করে পরে মোবাইল নাম্বারে যোগাযোগ করলে তারা ছাগল নিতে পারবে? জি জি জি। ঠিক আছে। আচ্ছা, আপনার কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ফার্মের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। জি।